আসসালামু আলাইকুম, গ্যাজেট অ্যান্ড রিভিউ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আনবক্স করব লজিটেকের MK240 ন্যানো ওয়্যারলেস কিবোর্ড অ্যান্ড মাউস কম্বো। এই কম্বোটির দাম 2200 টাকা। লজিটেক এই কম্বোটি ল্যাপটপ ট্যাবলেটের সাথে সহজে ক্যারি করার জন্য বানিয়েছে, অথবা আপনার টেবিলে স্পেস কম থাকলে এই ওয়্যারলেস কম্বোটি ব্যবহার করতে পারেন। কিবোর্ডের হাইট 139 মিলিমিটার উইথ 288 মিলিমিটার ও ডেপথ 21 মিলিমিটার। কিবোর্ডের ওজন 312 গ্রাম। মাউসের হাইট 60 মিলিমিটার উইথ 100 মিলিমিটার ও ডেপথ 32 মিলিমিটার। মাউসের ওজন 53 গ্রাম। কিবোর্ডের ফিচার্সগুলো হলো অ্যাডজাস্টেবল কিবোর্ড হাইট, টাইপিংয়ের কমফোর্টের জন্য অ্যাডজাস্টেবল টিল্ট লেগ দেয়া আছে, স্পিল প্রুফ ডিজাইন, অ্যাক্সিডেন্টালি লিকুইড কিবোর্ডের উপর পড়লে কিবোর্ডের ক্ষতি হবে না, ওয়্যারলেস এনক্রিপশন, 128 বিট AES। মাউসের ফিচারগুলো হলো কম্প্যাক্ট শেপ মাউস, হাই ডেফিনেশন অপটিক্যাল ট্র্যাকিং, স্মুথ রেসপন্সিভ কার্সর কন্ট্রোল, অন অফ পাওয়ার বাটন। লজিটেক MK240 দুইটি কালার ভেরিয়েন্টে মার্কেটে পাওয়া যায়। একটি কালো ও হলুদ রঙের কম্বিনেশনে তৈরি, অন্যটি সাদা ও লাল রঙের কম্বিনেশনে তৈরি। বক্সটি আনবক্স করি। বক্সে থাকছে মাউস, ন্যানো রিসিভার, এবং কিবোর্ড। ও ইউজার ডকুমেন্টেশন চাইলে পড়ে নিতে পারেন। কিবোর্ডের ডিজাইনটি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। টাইপিংয়ের কমফোর্টের জন্য অ্যাডজাস্টেবল টিল্ট লেগ দেয়া আছে। কিবোর্ডে 2টি AAA ব্যাটারি লাগবে। লজিটেক ক্লেম করতেছে কিবোর্ডের জন্য ব্যাটারি লাইফ হবে 36 মান্থ পর্যন্ত। এই ন্যানো রিসিভারটি ব্যবহার করে 10 মিটার দূরত্ব পর্যন্ত কানেক্টিভিটি প্রদান করবে। এই রিসিভারটি একটি USB পোর্ট ব্যবহার করে কিবোর্ড ও মাউসকে কানেক্ট করবে। এটি প্লাগ অ্যান্ড প্লে রিসিভার, কোনো সফটওয়্যার ইনস্টল করতে হবে না। মাউসের সাইজ মাঝারি। মাউসের জন্য 2টি AAA ব্যাটারি প্রয়োজন। ব্যাটারি কম্পার্টমেন্টের মধ্যে ন্যানো রিসিভারটি রাখার জায়গা আছে, ট্রাভেল করার সময় যা খুব হেল্পফুল। কিবোর্ড ও মাউসের জন্য ব্যাটারি এই কম্বো প্যাকটির সাথে দেয়া থাকবে। মাউসটিতে অন অফ সুইচ দেয়া আছে, কিন্তু কিবোর্ডে কোনো অন অফ সুইচ দেয়া নাই। কিবোর্ড ও মাউসে কোনো ইন্ডিকেশন LED নাই। মাউস কিছুটা ভারী মনে হতে পারে যেহেতু 2টি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। মাউস যথেষ্ট স্মুথ ও রেসপন্সিভ। কিবোর্ডটি কম্প্যাক্ট,
স্পেস সেভিং লেআউটে ফুল সাইজ কি ব্যবহার করা হয়েছে। কিগুলো অনেক স্মুথ। কম্বোটির ওভারঅল বিল্ড কোয়ালিটি আমার কাছে খুব ভালো লেগেছে। এই ওয়্যারলেস কম্বোটিতে থাকছে 3 বছরের ওয়ারেন্টি। এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।